আবার কি সমস্যা? আমি একটা খবর কি এসেছি। ও গতকাল রাতে আমার আম্মু মারা গেছে। ও জানে, তারপর ও চায় না। শুনে এবার খুশি। হ্যাঁ, চল চল। দাদা, তুই এখন এখানে দাঁড়া থাকবি? যাও নাই কেন তুমি? হ্যাঁ, আমার মায়ের মৃত্যু সংবাদ শোনার পরে একটাবার যাইতে ইচ্ছা করে নাই? আমার মাটারে শেষবারের জন্য একটাবার দেখতে ইচ্ছা করে নাই? সব দোষ আমার, সব দোষ আমার। আমার এই বন্ধুগুলা আমার থার্ড ক্লাস ছেলে মনে করে। আমি একটা থার্ড ক্লাস পোলা তাদের চোখে। কারণ আমি তোমারে ভালোবাসছি, তোমার জন্য আমি সবকিছু দিয়ে দিচ্ছি। আর আমি একটা মাত্র বোকা যে আমি বুঝলাম না। আমার বুঝতে অনেক দেরি হয়ে গেছে। পৃথিবীর পৃথিবীর যে কেউ তোমার আমার প্রেম কাহিনী শুনলে তোমাকে না আমারে গালি দিবে, আমারে। কারণ আমাদের প্রেম কাহিনী পৃথিবীর নিকৃষ্টতম প্রেম কাহিনী। ধরিত্রী, ধরিত্রী, আমি এতটাই বোকা আমি। তুমি বারবার আমার অবহেলা করার পরও আমি আশা নিয়ে বসেছিলাম আমার মায়ের মৃত্যুর সংবাদ শোনার পর একটু আমার কাঁধে হাত রেখে আমার সমবেদনা জানাবা, কিন্তু না, তুমি জানাও নাই। আমি ভাবছিলাম একটা আমার ফোন দিয়ে আফসোস খুব ভাই, এই ফোনটার মধ্যে তোমার নাম এখনো জান দিয়ে সেভ করা। তুমি জানো আমি এই নামটা পর্যন্ত ডিলিট করি নাই। ফোনের নামটা যে আমি ডিলিট করতে পারতেছি না, সেখানে তোমাকে কি হয় আমার জীবন থেকে ডিলিট করবো? এই মন থেকে কিভাবে তোমার আমি ডিলিট করবো? এটা কি করলাম? ওই এত বোকা, এত কিছু হওয়ার পরও আমি ভাবছিলাম তুমি আমার কাছে ফেরত আসবা, তুমি বুঝবা যে আমি আসলে তোমাকে আসলে ভালোবাসছিলাম, কিন্তু না। আমি তোমার প্রেমে এতটাই দিশেহারা ছিলাম যে আমার মাটারে পর্যন্ত আমি হাসপাতালে নিতে পারি নাই, কারণ আমি তোমাকে ইমপ্রেস করার জন্য তোমার পিছনে ব্যস্ত ছিলাম। আমার মারে 4,000 টাকার জন্য আমি মেডিকেল রিপোর্ট আনতে পারি না, কেন 4,000 টাকা দিয়ে আমি তোমার নিয়ে সারাদিন গাড়িতে ঘুরছি। ও মা কাল রাতে আমার হাতে প্রেসক্রিপশন ধরাই দিয়ে বলছে ওষুধগুলো নিয়ে আয়, আর পারতেছিল না। কিন্তু ওই ওষুধ না নিয়ে এসে আমি এই লোকটা গাড়ি পিছনে ছুটছি, কারণ এই গাড়িটা আমি তোমাকে দেখছি। আর তুমি আমার সাথে এরকম করতে পারলা? আমার মায়ের কষ্টের সব টাকা আমি তোমার পিছনে উজাড় করে দিছি। আমার মা না পাইলো চিকিৎসা, না পাইলো তার সন্তানটারে, শেষ নিঃশ্বাসটাও ত্যাগ করছে একা একা। ওইরা আমি এটা কি করলাম? কত বড় একটা অন্যায় করে ফেলছি। আমি তোমার মতো একটা মেয়েরে ভালোবাসছি, কত বড় একটা অন্যায় করে ফেলছি।